স্ক্যাম। আমাদের দেশের সবথেকে পুরনো স্ক্যামগুলোর মধ্যে একটা হলো এসির গ্যাস রিফিলিং এর স্ক্যাম। বেশিরভাগ মানুষই সত্যিই জানে না যে এসিতে গ্যাস কবে কমে, আর এই লুপহোলটা ইউজ করে টেকনিশিয়ানরা। প্রথমেই সত্যিটা জেনে নিন, এসির গ্যাস খরচ হয় না। মানে এসি তো কোনো গাড়ি নয় যে পেট্রোল ডিজেলের মতো সেটা গ্যাসে চলবে। তাই টেকনিশিয়ান যদি প্রতি বছর এসে বলে গ্যাস শেষ হয়ে গেছে স্যার, তাহলে বুঝবেন আপনার সাথে স্ক্যাম হচ্ছে। আর এসির গ্যাস রিফিলিং এর সবথেকে কমন স্ক্যামগুলোর মধ্যে এক নম্বরে হচ্ছে ঠান্ডা কম হচ্ছে, মানে আমরা ধরে নিই যে এসির গ্যাস কমে গেছে। কুলিং কম হওয়ার আসলে অনেকগুলো কারণ হতে পারে। ফিল্টার হয়তো নোংরা হয়েছে, আউটডোর ইউনিট নোংরা, ক্যাপাসিটার উইক, ফ্যানের সমস্যা, লো ভোল্টেজ, সেন্সর প্রবলেম। কিন্তু অনেক টেকনিশিয়ানই বলবে যে না, গ্যাস কমে গেছে, কারণ গ্যাস রিফিল মানে সহজ ইনকাম। 2 নম্বর হচ্ছে লিক ঠিক না করেই গ্যাস রিফিল করা। ধরুন পাইপে লিক আছে, সত্যি সত্যিই আছে, কিন্তু সেটা ঠিক না করে টেকনিশিয়ান গ্যাস ভরে দিয়ে গেল। 1-2 মাস পরে আবার ঠান্ডা কম হবে, আবার গ্যাস ভরতে হবে, আবারও টাকা যাবে। 3 নম্বর, অনেক সময় এসিতে সামান্য প্রেসার ড্রপ হলেই টেকনিশিয়ান বলে যে গ্যাস আবার পুরোপুরি ভরতে হবে, কিন্তু বাস্তবে কিছু ক্ষেত্রে টপ আপই এনাফ। ফুল রিফিল করবেন মানেই আপনার বিল লম্বা হয়ে যাবে। 4 নম্বর স্ক্যাম যেটা হয়, অনেক সময় টেকনিশিয়ান প্রেসার মাপার যন্ত্র নিয়ে আসবে, গম্ভীর মুখ করে সেটা দিয়ে টেস্টও করবে, আপনি কিছুই বুঝবেন না। ওরা বলবে প্রেসার ডাউন আছে, কিন্তু অ্যাকচুয়াল ইস্যু হয়তো অন্য কিছু। এবং 5 নম্বর পয়েন্ট, যেটা সবাই এড়িয়ে যায়, আপনার এসিতে সব কিছু ঠিকঠাক করা হলো, গ্যাস ভরাও হলো, কিন্তু গ্যাসটা দেখা গেল চিপ মিক্সড গ্যাস। এটা সাধারণত লোকাল সার্ভিসে হয়। অরিজিনাল রেফ্রিজারেন্টের বদলে মিক্সড গ্যাস, রিসাইকেলড গ্যাস বা ভুল রেফ্রিজারেন্টও দিয়ে দেওয়া হয়। এতে কিন্তু কম্প্রেসার ড্যামেজও হতে পারে, আর ইলেকট্রিসিটি বিল তো বাড়বেই। কিন্তু কখন সত্যি গ্যাস রিফিল দরকার, স্ক্যাম এড়ানোর স্মার্টেস্ট ওয়ে কি, সেগুলো পরবর্তী ভিডিওতে বলবো। আজকে আপাতত ফলো করে রাখুন, আর এই ভিডিওটা আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না।